মুক্তার ভাই সাউন্ড কিসের এগুলো? ভাই এটা তো ডিভাইস ভাই। কিসের ডিভাইস ভাই? এটা আজব এক ডিভাইস নিয়ে আসছে আজকে ভাই। কি ভাই আজব ডিভাইস আপনি জি কোত্থেকে জি কিনে জি। আসলেন? এটা আমি আপনাকে বলি শুনেন, আমরা তো আসলে সাধারণত যারা বাইক ইউজ করি হ্যাঁ বা সাইকেল ইউজ করি, দেখা যায় আমাদের বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজন, দেখা যায় রাস্তা সাইডে দাঁড় করে আমরা একটা কাজে বা এদিক সেদিক যেকোনো যেতে একটা হয়। প্রয়োজনে একটা সাইডে দূরে যায় মানে কথা বলতে বা সাইডে যাইতে হয়, একটা জায়গায় রাখে যাইতে হয়, ঠিক আছে। আচ্ছা সেক্ষেত্রে দেখা যায় আপনার অনেক সময় দেখা যায় আমরা যে তালাগুলো ইউজ করি, সাধারণত এই ধরনের তালা আমরা ইউজ করে থাকি। আমরা নরমাল হ্যাঁ, তালাগুলো নরমালি ব্যবহার ধরুন করি, তালা হ্যাঁ ইউজ করলে সমস্যাটা হয় কি, দেখা যায় আপনার যারা বাইক চুরি করে হ্যাঁ বা বাইক ডাকাতি করে, ঠিক আছে, তারা কিন্তু সাধারণত এই ধরনের তালাগুলো কাটতে সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে কাইটা আপনার বাইকটা দামি বাইকটা নিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আপনার একটা শখের বাইক কিনছেন 5 লাখ টাকা দিয়ে, অথবা আপনার বাড়ি 10 তলা বা আপনি নিচতলা বাইকটা রেখে আপনার 10 তলায় গেছেন বা সিকিউরিটি নাই, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আপনি রেখে গেছেন, হঠাৎ আপনার আইসা দেখেন আপনার বাইকটা নাই, এই ধরনের নর্মাল তালা ইউজ করছে। মুহূর্তে চুরি হয়ে যায়। হ্যাঁ, দেখা যায় আপনার এই ধরনের তালা কাটতে সময় লাগে না, 2 থেকে 3 মিনিট তালা কাটা নিয়ে যায়, আপনি বুঝতে পারেন না যে কীভাবে নিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। তো আসলে আমরা মূলত এগুলো আসলে আমরা এমন একটা প্রোডাক্ট আজকে এমন এক ডিভাইস নিয়ে আসছি, আপনার যদি মনে করেন আপনার বাসা দারোয়ান রাখে, আপনার দারোয়ান যদি আপনার বাসায় যারা সিকিউরিটি থাকে অনেক সময় তারা কিন্তু 2 নম্বরই করে আচ্ছা বা আপনার হ্যাঁ সাথে করে। বেইমানি করে, ঠিক আছে। আমরা এমন যে ডিভাইস নিয়ে আসছি এটা কিন্তু কখনো আপনার সাথে বেইমানি করবে না। কি যদি বলেন বলেন কিভাবে, হ্যাঁ এটার দাম কিন্তু খুবই সামান্য, কিন্তু এটা আপনার ভাই? পাঁচ আগে থেকে কাজ দশ দেখি। হ্যাঁ আমি ভাই কাজটা অবশ্যই দেখাবো, 5 থেকে 10 লক্ষ টাকার প্রোডাক্টটাকে এটা কিন্তু সেভ করবে। সেভ করবে। হ্যাঁ, কিভাবে সেভ করবে সেটা আমি আপনাকে দেখা দিচ্ছি। এটা কি যেমন শুধু ভাই বাইকে লাগাবো না অন্য না, এটা যেমন আপনি যে দোকানে কোনো জায়গায় লাগাতে গেটে? পারেন, যেমন আপনার ঘরের দরজায় লাগান, বাইকে হ্যাঁ লাগান, সাইকেলে লাগান, রিক্সা লাগান, আপনার যে কোনো জায়গায় আপনি যে ইউজ কোথাও। করতে পারবেন। আচ্ছা যাদের রাস্তা সাইডে দোকানপাট থাকে, দেখা যায় অনেক সময় তালা কাইটা আপনার আপনার দোকানের জিনিসপত্র নিয়ে যায়, নিয়ে যায়। সেক্ষেত্রে আপনার দোকানটাকে সেফটি রাখার জন্য এরকম একটা ডিভাইস আপনি লাগাইতে পারেন, আচ্ছা ঠিক আছে। তো এই ডিভাইসের কাজটাকে সেটা আমি আপনাকে একটু দেখাই দিই। আচ্ছা হ্যাঁ দেখেন, আমি দেখেন এটা কাজ করলাম, সাথে সাথে সিগন্যাল দিলাম। দেখেন অনেক সাউন্ড তো ভাই। হ্যাঁ ভাই, প্রচুর সাউন্ড। এটা যদি সাউন্ড না দেয় তো কি করে বুঝবেন যে আপনার এটা একজনে টাচ করতেছে বা ভাঙার চেষ্টা করতেছে। হ্যাঁ তা ঠিক আমি আছে। একটা জিনিস দেখাই দিই আপনাকে, এই দেখেন এই জিনিসটাকে যদি আমি সারাদিনও বাইরে, এটা কোনো আওয়াজ দিবে? না এটা তো আওয়াজ দিবে না। এটা যদি আপনার সিস্টেম নাই। কাইটা নিলে কিন্তু আপনি বুঝতে পারবেন, বা না প্রতিবেশী যারা আছে তারা কিন্তু এটা শুনবে না। তো আচ্ছা আমরা আদৌ এক ডিভাইস নিয়ে আসছি, ঠিক আছে, যেটা আপনার তালার কাজও করবে, ডিভাইসের কাজও করবে। কিরকম, ডিভাইসের আপনি যদি নর্মাল তালা হিসাবে ইউজ করতে চান আচ্ছা সেক্ষেত্রে এটা অল্টারনেট ব্যবস্থা আছে। আপনি এটা সাবিটা দিয়ে জিনিসটা আপনি খুলে নেবেন, এই দেখেন কোলে নিলেন। আমি এটা খুলে নিলাম, এখন এটা উল্টা করে লাগিয়ে দিলাম। আচ্ছা এখন আপনি সারাদিনে বাইরে এটা সিগন্যাল দিবে না, আর সিগন্যাল দিবে না। আর সিগন্যাল দেবে না। যখন আপনি ডিভাইস ইউজ করবেন তখন এটা বাড়ি দেওয়ার সাথে সাথে সিগন্যাল দেবে। দেখা যায় আপনার বাসা আপনার দরজা লাগায় একটা কোথায় চলে গেলেন, আপনার বাসা প্রতিবেশী আছে, আপনি নাই, যদি আচ্ছা চোর আসে ডাকাতি করার জন্য, আপনার ঘর ডাকাতি করার জন্য আসে, ঠিক আছে, আর যখন সে এটা ভাঙার চেষ্টা করবে, আচ্ছা হ্যাঁ, বা কাটার চেষ্টা করবে, তখন সে যখন টাচ করবে সাথে সাথে সিগন্যাল দেবে। টাচ করলেই সিগন্যাল দিবে। আপনার প্রতিবেশী যারা আছে তারা অন্তত এই জিনিসটা খেয়াল করবে, কি রে, আওয়াজটা কই থেকে আসছে, আওয়াজ কোত্থেকে তখন আসছে? তারা আসবে, ঠিক আছে। তো আপনার প্রতিবেশী যখন আসবে তখন কিন্তু চুরি করার সাহস পাইব না, আচ্ছা সে কিন্তু কি করবে, চলে যাবে। আচ্ছা তো আপনার জিনিসটা কিন্তু সামান্য, কিন্তু কাজ করতেছে কি, আপনার লক্ষ টাকা জিনিসটাকে সে সেভ করতেছে। আচ্ছা এক ডিভাইসের কারণে আপনি কিন্তু সেফটি পাচ্ছেন, সব দিকে সেফটি পাচ্ছেন। আপনার বাসার দারোয়ানকে অনেক সময় কিন্তু সে কিন্তু দেখা যায় আপনার সাথে ফল্টি লইতে পারে বা বেইমানি করতে পারে, সে তালা কিন্তু সেফটি বেইমানি না, করবে না। পরিপূর্ণ সেফটি না, কিন্তু এই ডিভাইস পরিপূর্ণ সেফটি রাখবে আপনাকে, ঠিক আচ্ছা আছে। তো আমরা এখানে 3টা সাইজের সেফটি ডিভাইস নিয়ে আসছি। তিনটা সাইজে হ্যাঁ, এটা হলো দেখালেন। স্মল সাইজ, আচ্ছা তারপরে এটা হলো বড় সাইজ, মানে এটা বড় সাইজ। মিডিয়ামটা এটা, হ্যাঁ ঠিক আছে। তো পাশাপাশি আরেকটা আছে বড়, যারা দেখা যায় বাইক ইউজ করে, হুম আমি একটা জিনিস বলি, এটা আমি অফ করে নিই একটু, এটা কিন্তু 10 সেকেন্ড পর অটোমেটিক অফ হয়ে যায়, 10 অফ হয়ে সেকেন্ড, যাবে না হ্যাঁ সর্বোচ্চ 10 সেকেন্ড। ভাই? এর ভিতরে তো তাহলে আমি এটা ব্যাটারি খুলে দেওয়া নিলাম। আছে। হ্যাঁ, ব্যাটারি তো অবশ্যই দেয়, ব্যাটারি ছাড়া তো এটা কাজ হবে না। যেমন আমি আপনাকে বলি, এটার ভিতরে 2টা ব্যাটারি লাগানো আছে, আচ্ছা এক্সট্রা আরো 6টা ব্যাটারি থাকবে। এক্সট্রা আরো 6টা ব্যাটারি এই দিয়ে 2টা দিবেন। ব্যাটারি আপনি নরমালি 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। ও মাই গড। বাকি যে 6টা থাকবে, 6টা আরো 5-6 বছর চলে যাবে অনায়াস, ঠিক আচ্ছা আছে। এভারেজে 7-8 বছর আপনি নরমালি ইউজ করতে পারবেন এটা। তো এটা আমি আপনাকে বলি, এটা সাইজ আছে আমাদের কাছে 3টা তিনটা সাইজ। দেখা যায় যাদের ছোট প্রয়োজন তারা ছোট ছোট নেবেন, যাদের মিডিয়াম প্রয়োজন মিডিয়ামটা নেবেন। মিডিয়াম নেবেন। অনেক আছে দেখা যায় বাইক ইউজ করে, বাইক ইউজ করলে দেখা যায় লকটা একটু বড় প্রয়োজন হয়, হ্যাঁ ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যায় আপনার আমাদের এখানে বড়টাও আছে, একটা বড় লক থাকবে, একটা মিডিয়াম সাইজের লক থাকবে। এরকম। হ্যাঁ, আপনি দুইটা একসাথে ইউজ করতে পারবেন, বড়টা হলে বড়টা ইউজ করবেন, ছোট হলে ছোটটা ইউজ করবেন, আচ্ছা ঠিক আছে। তো আমাদের কাছে 3টা সাইজের ডিভাইস আছে, আপনার যেটা প্রয়োজন সেটা আমাদের কাছে ক্রাউন করতে পারবেন, আমাদের এখানে অ্যাভেলেবেল মাল আছে। আচ্ছা দেখেন মাল কিন্তু এখানে अवेलेबल আছে। অ্যাভেলেবেল আর আমরা তো জাস্ট এখানে স্যাম্পল রাখছি, আমাদের ইউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে। তো আমরা 1 সপ্তাহের জন্য একটা ডিসকাউন্ট অফার দিব আজকে ভাইয়া। এক সপ্তাহের জন্য 1 সপ্তাহের জন্য একটা ডিসকাউন্ট অফার দিব, যারা 1 সপ্তাহের ভিতরে কাউন্ট করবে তাদের জন্য একটা ধামাকা প্রাইস থাকবে, সেই প্রাইসটা আমি একটু বলে দিই, ঠিক আচ্ছা। আছে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1250 টাকা।
এই মানে ছোটটা যেটা ছোট ডিভাইসটা 1250 টাকা ছিল। সো আজকে আমরা 1250 টাকা রাখবো না, এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 700 টাকা। 700 টাকায় অনলি 700 টাকা রাখবো, ঠিক আছে। নরমাল একটা তালা কিনতে গেলেও কিন্তু 400 টাকা নরমালি লাগে, ঠিক আছে। এটার সাথে 3টা চাবি থাকবে, এই ধরনের 6টা ব্যাটারি থাকবে, 6টা ব্যাটারি থাকবে। পাশাপাশি আমরা যেটা মিডিয়াম যেটা রাখছি, এটা হলো মিডিয়ামটা। যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1500 টাকা। আজকে লাইভে যে অর্ডার করবে এক সপ্তাহের এই সুযোগটা থাকবে। এক সপ্তাহ পরে কিন্তু সেটা আমরা ক্রান করব না, এক সপ্তাহ পরে কিন্তু আমরা 1500 টাকায় বিক্রি করব। বাট এক সপ্তাহের ভিতরে যারা কিনবে তাদের জন্য আমরা প্রাইস রাখবো মাত্র কত জানেন? মাত্র 800 টাকা রাখবো। মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, জি। মানে 700 টাকা আর 800 টাকা প্রায় কাছাকাছি। যারা একদম বিগ সাইজটা নেবে 2 in 1 যেটা বাইকের জন্য বেশি যারা বাইকের জন্য বেশি ইম্পর্টেন্ট, এটা যারা নেবে তা এটা আমাদের রেগুলার পাচ্ছিল 2000 টাকা। 2000 টাকা আজকে লাইভে যে অর্ডার করবে এক সপ্তাহের সুযোগটা থাকবে, এক সপ্তাহের ভিতরে যারা ক্রান করবে তাদের কাছে আমরা প্রাইস রাখবো মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা। হ্যাঁ, আমি তবে আরেকটা সুবিধা আছে আমি আপনাকে বলি, বলেন। একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই ক্রাউন হবে। আচ্ছা, আর যারা 3টা, যে কোনো 3টা অথবা 5টা একসাথে নেবে তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেব। মানে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনার যেখানে থাকেন না কেন, আপনার হাতে ঘরে বসে থেকে আপনার প্রোডাক্টটা রিসিভ করে বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন আপনি 3টা নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশাপাশি আমি এখানে কিন্তু শীতের হট আইটেম রাখতে ভাইয়া। আচ্ছা, শীতের হট আইটেমগুলো আমি একটু দেখাই দিচ্ছি। এখানে আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের রুম হিটার আছে। হ্যাঁ, বেসিক্যালি আমাদের এখানে ব্র্যান্ডগুলো আছে খুবই ফেমাস কোয়ালিটি। এই দুইটা হলো নোভা ব্র্যান্ডের, এই দুইটা নোভা ব্র্যান্ডের কোম্পানি। একটা হলো 1500 ওয়াট, একটা হলো 1200 ওয়াট। বস্তা আমি একটু দেখাই দেই। এটা হলো নোভা কোম্পানি, যেটা এটা হলো 1500 ওয়াটের। 1500 ওয়াট। পাশাপাশি এটা আছে 1200 ওয়াট। 1200 ওয়াট, এটা হলো 1200 ওয়াটের, ঠিক আছে। তো এগুলো আমরা আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে দেব, যেহেতু এখন প্রচন্ড শীত সারা বাংলাদেশে, সেই হিসেবে আমরা এই রুম হিটারটা কিন্তু খুবই প্রয়োজন। আপনার শীত ব্যাকআপ দেওয়ার জন্য এই রুম হিটারটা আপনার বাসা যদি থাকে মাত্র 5 মিনিট সময় লাগবে, আপনার পুরো রুমটাকে গরম করে ফেলবে। আচ্ছা, মাত্র 5 মিনিটে রুম গরম করবে, 5 মিনিট সময় লাগবে। তো আমরা প্রাইসটা একটু বলে দেই, ঠিক আছে। আমাদের এখানে বিভিন্ন সাইজের, যারা বড় নিতে চায় বড় নিতে পারবে। এটা হলো এলজি ব্র্যান্ডের, সাইজ হলো বড় সাইজের 2টা, ছোট সাইজের আছে 3টা। ছোট সাইজের 3টা, আর নোভার ভিতরে আছে 2টা। নোভাই 2টা। আমি প্রাইসগুলো একটু বলে দেই ভাই। আচ্ছা, যারা একদম এলজি এর ভিতরে স্মল সাইজ নেবে তাদের কাছ থেকে আমরা রাখবো মাত্র 1600 টাকা। এই 3টা, এই দুইটা যেটা নেবে মডেল চেঞ্জ 1600 টাকা রাখবো, অবশ্যই ডেলিভারি চার্জটা ক্রাউন হবে। আচ্ছা, ঠিক আছে। যারা এলজি ব্র্যান্ডের এই বিগ সাইজটা নেবে, মানে মিডিয়াম সাইজের, এটা একটা সুবিধা হলে আমি আপনাকে বলি, এটা আপনি ডাইরেক্ট ইউজ করতে পারেন, মুভে ইউজ করতে পারবেন। এটা কিন্তু মুভ করবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস হলো 4500। 4500 আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা। তবে এটা নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। আচ্ছা, এটা নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব। পাশাপাশি নোভাটা আমরা দাম বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস আর বলার দরকার নেই, যেটা পারবো সেটা বলে দেই, মাত্র 3000 টাকা। 3000 টাকা, মাত্র 3000 টাকা রাখবো। যারা রেড কালারটা নেবেন, রেড কালারটা রাখবো 3500 টাকা। রেড কালার 3500 টাকা। ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই ফ্রি থাকবে, ঠিক আছে। যারা এলজি এর ভিতরে আপনার বড়টা নেবে, একবার বিগ সাইজটা স্ট্যান্ড সহ যেটা, ঠিক আছে, এটা নিলে আমাদের রেগুলার প্রাইস ছিল 6500, সেটা বললাম না, 5500 টাকা রাখবো। 5500। আর যারা এই মডেলটা নেবেন এটা রাখবো 4500। 4500 কিন্তু প্রত্যেকটা মুভ করবে, প্রত্যেকটা মুভ ডাইরেক্ট ইউজ করতে পারবে, মুভ ইউজ করতে পারবেন। আচ্ছা, পাশাপাশি আদার এক রুম হিটার আমরা নিয়ে আসছি। এটা হলো দেখতে এসির মতো ভাই, এসির মতো। এটা কিন্তু এসি না, এটা হলো রুম হিটার। একদম দেখেন সেম এসির মতো। এটা আপনি যখন ঘরে লাগাবেন, যদি আপনার প্রতিবেশী কেউ আসে, সে মনে করবে আপনি এসি লাগাইছেন। হ্যাঁ, এটা কিন্তু এসি কাজ করবে না, বাট এটা এসির মতোই আপনাকে এক ধরনের আপনার সুবিধা দিবে। কি রকম সুবিধা আমি আপনাকে বলি। এখন যেহেতু শীত, আপনি একটা হিটারের কাজ করবেন না, রুম হিটারের কাজ কি হিট দেওয়া, আপনার ঘরটাকে ঠান্ডা থেকে গরমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। আপনি এটা যখন আপনার বাসায় সেটআপ করবেন, আপনার এটা কিন্তু সুই দিয়ে হাত দিয়ে অন করতে হবে এমন। এটার সাথে কিন্তু একটা রিমোট পাবেন আপনি। এটার সাথে রিমোটও থাকবে, একটা রিমোট থাকবে। এই রিমোট দিয়ে কিন্তু আপনার খাটে শুয়ে আছেন, খাট থেকে উঠতে হবে না, এই সুই দিয়ে কিন্তু আপনি এটা অন অফ করে নিতে পারবেন। আচ্ছা, কিভাবে করবেন সেটা আমি আপনাকে এটা ক্লিয়ার করে দিই। এই দেখেন, এটা দুইটা সুবিধা আছে। আপনি অ্যানালগও চালাতে পারবেন, চাইলে রিমোট দিয়ে ইউজ করতে পারবেন, মানে দুই ভাবেই ব্যবহার করা যাবে। এখন কিন্তু আমি কারেন্টের লাইনটা দিতে পাওয়ার আছে, এখন আপনি অ্যানালগ ইউজ করতে চান, জাস্ট এখানে অন করে নিন, এখানে অন হয়ে গেছে। বাতাসটা ফ্লোটা দেখেন ভাই, ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস। এটা কিন্তু আপনি গরমে ইউজ করতে পারবেন। আচ্ছা, গরমে ব্যবহার করবেন। হ্যাঁ, এখন আপনি যেহেতু শীতের সময় হিটার প্রয়োজন, এখন আপনি আবার চাপ দিলাম, এখন হলে হিটার কাজ করবে। এখন আস্তে আস্তে গরম, হ্যাঁ এই যে চলে আসছে। এখন কিন্তু আপনি 1000 ওয়াটে কাজ করতেছে। আচ্ছা, 1000 ওয়াট। আপনি যখন দ্বিতীয়বার টাচ করবেন তখন কিন্তু 2000 ওয়াটে কাজ করবে। 2000 ওয়াট। এটা কিন্তু 2000 ওয়াট। আমি কিন্তু বক্সটা আপনাকে একটু দেখাই দিই। এই যে বক্স, এই যে 1000 ওয়াট, ইভেন 2000 ওয়াট। 2000 ওয়াট। এটা ব্র্যান্ডটা একটু দেখাই দিচ্ছে, বুস্টার ব্র্যান্ড। এগুলো চলে মূলত ভাই ইউরোপে। আমাদের বাংলাদেশে কিন্তু গতবারও আসছে, ঠিক আছে। বাংলাদেশে এগুলো সোল ডিস্ট্রিবিউটর আছে। তো এটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিব।
আচ্ছা আমরা কিন্তু গতবার ইউজ পরিমাণ বিক্রি করছি ভাই, কোনো কমপ্লেইন নেই। আচ্ছা এবারে ইনশাআল্লাহ ইউজ পরিমাণ সেল করতেছি, কোনো কমপ্লেইন নেই, ঠিক আছে। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা টোটাল সার্ভিসটা ফ্রি করে দিব, টোটাল সার্ভিসটা ফ্রি ফ্রি থাকবে, করে দেব। তো এখন তো আমি অ্যানালগটা দেখাইছি, আপনি অ্যানালগ কিভাবে কাজ করবেন। এখন আমি রিমোট দিয়ে দেখাচ্ছি, রিমোট দিয়ে দেখান। হ্যাঁ এখন এই যে আমি অফ করে নিলাম, এই যে অফ দেখেন, ঠিক আছে, এই যে অফ করা আছে, ওকে। এখন আমি যে এটা অন করে নিলাম, দেখেন অন হয়েছে, ঠিক আছে। এখন আপনি যদি তাপমাত্রা, মানে এটা তো আপনার অটো, এটা ধীরে ধীরে আপনার যখন স্পিডে বাড়বে তাপমাত্রা বাড়তে থাকবে, বাতাসের ফ্লোটা আরো বাড়তে থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনি মনে করেন আমার আরো তাড়াতাড়ি দরকার, আমি নিজে থেকে বাড়াবো, এখানে প্লাস মাইনাস আছে, আপনি যে প্লাসের চাপ দেন, এটা বাড়তে থাকবে সর্বোচ্চ 38 পর্যন্ত, এই দেখেন বাড়তেছে, দেখছেন 38 পর্যন্ত, হ্যাঁ সর্বোচ্চ 38 পর্যন্ত কাজ করবে, ঠিক আছে। এখন আমি যদি মনে করি আমি হিটার ইউজ করব, সেক্ষেত্রে আপনি এই দেখেন আমি অফ করে নিলাম, এই যে অন করলাম, ঠিক আছে। এই যে সূর্যমুখী দিয়ে ইন্ডিকেটর দেওয়া আছে, আপনি এটা দিয়ে এই যে এখন আমি চাপ দিলাম, এখন দেখেন এই যে হিটারে চলে আসছে, হিটারে চলে আসছে, এখন আপনি এটা 1000 ওয়াটে কাজ করবে। আচ্ছা এই দেখেন তাপটা আসতেছে, আবার যখন টাচ করবেন তখন 2000 ওয়াটে কাজ করবে। আচ্ছা এখন আপনি যে বাতাসের তাপটা আরো দ্রুত ছড়াইতে চান, সেক্ষেত্রে আপনি প্লাসে দিয়ে দেন, এটা আরো ছড়াবে, আরো দ্রুত আরো ছড়াইতে থাকবে, আরো ছড়াইতে থাকবে। মোট কথা আপনি যদি এটা 5 অনেক মিনিট হিট চালান, চলে আসছে ভাই, আপনার যত বড় রুম হোক কোনো সমস্যা না, যদি 5 মিনিট চালান পুরো রুমটাকে কভার করে ফেলবে, এত গরম আসবে যে আপনি চিন্তা করতে পারবেন না। আচ্ছা প্রচন্ড গরম হবে 5 মিনিটের ভিতরে। আচ্ছা তবে এটা গরমটা কি স্বাস্থ্যসম্মত কিরকম, আপনার হয়তো বলতে হবে গরম আবার স্বাস্থ্যসম্মত হয় কিনা, হ্যাঁ এটা কিন্তু আপনার কোনো ধরনের ক্ষতি হবে না। দেখা ছোট বাচ্চা আছে, চামড়ার কোনো ক্ষতি হবে না, দেখা যাদের বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে বাসায়, ঠিক আছে, হয়তো তারা ভাবতে পারে হিটে কোনো ক্ষতি হবে কিনা, না, এইগুলো যে তাপটা খুবই স্মুথ তাপ, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই বেটার, এটা কিন্তু কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তো এটা একটা সুবিধাটা আমি আপনাকে বলে দিলাম, ওয়ালে ফিটিং করতে পারবেন, চাইলে ডাইনিং এ যে কোনো জায়গায় বসে আপনি ইউজ করতে পারবেন। এটা আমাদের অলরেডি আমরা কিন্তু 6500 করে সেল করতেছি, আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিব যেন সবাই নিতে পারে। এটা ডিসকাউন্ট আমরা প্রাইস রাখতেছি কত জানেন, মাত্র 5300 টাকা, 5300 টাকা, ইভেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আচ্ছা ডেলিভারি চার্জ অর্ডার কনফার্ম করার জন্য ঢাকা বাইরে থেকে যারা অর্ডার করবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, আচ্ছা ঠিক আছে। আর যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদেরকে 1 টাকাও দিতে হবে না, আচ্ছা ওকে। তো আমি এখন এটা অফ, টোটালি আমি এখন এই যে অফ করা আছে, বাতাসের ফ্লোটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তো এটা ভাই আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দেব আমি। আচ্ছা অ্যাড্রেসটা একটু দেখাই দেন, লোকেশনটা যারা শপে আসতে চায় তারা যাতে সহজে আসতে পারে। আপনাকে বলি আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেট, হ্যাঁ এটা হলো দ্বিতীয় তলা, মানে ফার্স্ট ফ্লোর দ্বিতীয় তলা। আপনি যখন গেট দিয়ে ঢুকবেন, গেট দিয়ে ঢুকলে যারা সরাসরি শোরুমে ভিজিট করতে চায়, গেট দিয়ে ঢোকার সাথে সাথে হাতের ডাইন একটা পাকা সিঁড়ি আছে, পাকা সিঁড়িতে উঠলে হাতের ডাইন সাইডে আমাদের দোকানটা মুক্তা এন্টারপ্রাইজ, ঠিক আছে। আমাদের এখানে ব্যানার লাগানো আছে, আপনি আইলে দেখতে পারবেন, ওকে। ইভেন আমাদের এখানে যে নাম্বারগুলো আছে এগুলো আমাদের হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রত্যেকটা নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমাদের এই নাম্বারটা বিকাশ করে, এই নাম্বারটা বিকাশ করা, আচ্ছা হ্যাঁ। এবং এটা নগদ করাও আছে, যাদের নগদ সুবিধা নগদ পেমেন্ট করবেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আর নাম ঠিকানা দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, কন্ডিশন নেই। আমাদের কুরিয়ার মাধ্যমে যে লোকটা যাবে তার কাছ থেকে পার্সেলটা বুঝে নেবে, তাকে কন্ডিশনে যে টাকাটা থাকবে তার কাছে টাকাটা দিয়ে দিবেন। আর যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবে তাদেরকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, আচ্ছা। তার মানে নাম ঠিকানা দিলে আমরা মাল পাঠিয়ে দেব। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে। যেহেতু শপ আছে আপনাদের কোনো কনফিউশন থাকার কোনো কারণ নেই, হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চিন্তে এখান থেকে শপিং করতে পারবেন। এখানে হাউজহোল্ডের সব জিনিসই পাওয়া যায়, আপনি একটু ক্যামেরাটা একটু ঘুরে দেখেন, আমাদের এখানে হোম অ্যাপ্লায়েন্সের কিন্তু যাবতীয় সব আইটেমই আছে, হাড়ি পাতিল থেকে শুরু করে সব। দেখেন এখানে এই যে মাল্টি রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে, স্টিল বুশে ব্লেন্ডার আছে, সব ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়। দেখেন সব ধরনের আইটেমই কিন্তু আছে, আপনারা চাইলে ছোট থেকে বড় যে কোনো ধরনের আইটেম কিন্তু আপনারা চাইলে এখান থেকে পারচেজ করতে পারবেন, জি। আর অফারগুলো থাকছে অনলি 7 দিন পর্যন্ত। এই যে এখানে আমরা ডিজিটাল কিছু তালা দেখাইলাম, তারপরে আছে রুম হিটার, এগুলো আসলে শীতকালীন হট আইটেম, আপনারা যত দ্রুত পারেন অর্ডার করে নেবেন এই সব থেকে। অর্ডার করার জন্য এই যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, 3টা ফোন নাম্বার अवेलेबल থাকবে, আপনারা এখানে কন্টাক্ট করে অর্ডারগুলো করবেন।